আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি বন্ধুরা, আজকে ইটিং শো নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, নো স্কিপ করে। আর ছোট্ট ভিডিও বন্ধুরা, আর ভিডিওটি দেখার আগে একটি লাইক করে দেবেন। আর ভয়েসটা কেটে পরে ভয়েস দিচ্ছি, কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখে পাশে থেকো, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। বন্ধুরা অনেক ভিডিও করে রেখেছি, কিন্তু কিছু কারণের জন্য আমি ছাড়তে পারছি না, তাই আজকে খাওয়ার ভিডিওটি ছাড়লাম। আশা করি আপনারা পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। তাহলে আর বেশি বক বক করবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক করে দেবেন প্লিজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পান্তা ভাত, জল দিয়া, চানাচুর, তারপরে আছে লঙ্কা, পেঁয়াজ, এখানে আছে বেগুন, এটা হলো কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, এটা পটল ভাজা, আর এটা আলু ভাজা, আর এখানে আছে নুন। তাহলে খাওয়াটা শুরু করি বন্ধুরা।